আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের রেসিপি মুরগির লেগ পিস কাবাব। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি মুরগির লেগ পিস নিয়েছি 9 পিস, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আদা রসুন বাটা 1 টেবিল চামচ, টক দই হাফ কাপ, পাপরিকা পাউডার দিয়েছি এখানে 1 টেবিল চামচ। আপনারা পাপরিকা পাউডারের পরিবর্তে মরিচ ব্যবহার করতে পারেন। 1 চা চামচ জিরা গুঁড়ো, লবণ পরিমাণ মতো, গরম মশলা গুঁড়ি 1 চা চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, লেবুর রস 1 টেবিল চামচ, সাদা ভিনেগার 1 টেবিল চামচ, এখানে পুদিনা পাতা বাটা নিয়েছি 1 টেবিল চামচ, তেল নিয়েছি 2 টেবিল চামচ। এখন আমি মুরগির লেগ পিসগুলোকে একটু ছুরি দিয়ে কেটে নিব। হালকা এরকম লম্বা করে কেটে নিতে হবে। সবগুলো একে একে কেটে নিব। কেটে নিলে এগুলোর ভিতরে ভালোভাবে মশলাগুলো ঢুকবে এবং খেতেও ভালো লাগবে। আমি সবগুলো কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টক দই, আদা রসুন বাটা, গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লেবুর রস, ভিনেগার, পুদিনা পাতা বাটা, ও তেল। এখন সবগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নিব। আমার মাংস মাখানো হয়ে গেছে। আমি এখন একটি ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিলাম। দিয়ে দিচ্ছি লেগ পিসগুলো। এটাকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। একে একে সবগুলো পিস দিয়ে দিলাম। আমার কাবাব প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন একটু উল্টিয়ে দিব। আবার একটু ঢেকে দিব। এখন 10-15 মিনিট পর আমার কাবাব প্রায় ভাজা হয়ে গেছে। এটাতে একটু পুরা পুরা ভাব থাকবে যেহেতু কাবাব। আমি আবারও একটু উল্টিয়ে দিলাম। হয়ে গেল আমার কাবাব।
আমি এখানে গ্রিন চাটনি দিয়ে সার্ভ করেছি। আমার গ্রিন চাটনির রেসিপিটা আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।